नमस्कार जय जगन्नाथ आज अध्याय को आपण मानक स्वागत। ओम नमो भगवते वासुदेवाय। एकविंश अध्याय तप विद्यारे विष्णु तोषी कर्धम नामे महर्षि विवाह मनु कन्या संग एकविंशरे ए प्रसंग। विदुर उवाच ब्रह्मार तहु जार तनु जे पूर्वे स्वयं भुव मनु ताहार बंश ए जगते कि रूपे प्रसरिले केते मैथुन मते कला प्रजा जे पुणी मनु बंशे राजा से स्वयं भुव मनुसूत उत्तान पाद प्रिय व्रत तेजे प्रचंड से विराजे ए सप्त दीपा मोहि भुंजे जेमंते धर्म ए संसारे रखिले कह मुनि बरे तार दुहिता अनुपम जार देवहूति नाम कर्धम तार निज पति तार भुवने देवहूति सेवा करई अनुव्रते जे धर्म पतिव्रता मते स्वामी सुहागे सौभाग्ये मैथुन भावे रतिरंगे যাহার গর্ভে পুত্র কেতে জন্মিলে কহ মো অগ্রতে তাহা শ্রবণে ইচ্ছা মোর কহ সদয়ে মুনিবর মনু তো নয়া যে আকৃতি তাহাঙ্কু রুচি প্রজাপতি ब्रह्मज दक्ष प्रजापति से पूर्ण लभिले प्रसूति सृष्टि सृजिले केउ भावे भूमुनि ताहा कहेबे मैत्रेय उवाच कर्धम राई वेदवर बोइले प्रजा सृष्टि कर ब्रह्मार आज्ञा घेनी सिरे मिलिले सरस्वती तीरे अति कठोर तप कला शुण हे जेते दिन गला देवंक अयुत बरसे बसिला आत्मार विश्वासे समाधि जोगरे कर्धम सेविले पुरुष उत्तम तपस समाधि क्रिया जोगे निश्चल भक्ति अनुरागे तारस मीपे हृषिकेश तक्षणे होइले प्रकाश शुक्ल शरीर शून्य मार्गे प्रसन्न हेले सत्य जुगे शुक्ल कमल माला गले बदन शोभित कुंडले सबद ब्रह्म रूप धरी सते आदित्य नुहे सरी लोचन पुंडरी कदल सुंदर अलका कपोल
বিরজ বস্ত্র পরিধান সুস্নিগ্ধ মুখ শোভাবন কিরীট কুণ্ডল বিরাজে শঙ্খ কমল গদা সাজে চক্র বিরাজে দক্ষ করে সতেজে দশ দিগ পুরে স্মিত বারিজ চক্ষু বেনি বিরাজে নিজ তেজ ঘেনি সুন্দর হাসে মন মোহে কোটি কন্দর্প সমনোহে গরুড় স্কন্ধে আরোহণ অমূল্য রত্ন বিভূষণ ভ্রুভঙ্গ অনুগ্রহ মুখ দেখন্তে হরে ভব দুঃখ শ্রীবৎস চিহ্ন হৃদে সাজে কৌস্তুভ মণি কণ্ঠ মাঝে শূন্য মণ্ডলে বিষ্ণু দেখি উঠিলা আসন উপেক্ষি বহু বরষ তপশ্রম দেখন্তে গলা মন ভ্রম রোমহরস কলেবর নয়নু বহে অশ্রুধার কর অঞ্জলি দেই মাথে দণ্ড প্রণাম ভূমি গতে আনন্দে পাই মনোরথ বলই হই কৃতকৃত্য কর্ধম উবাচ ভোনাথ তব দর্শন সফল কলা মনয়ন যে রূপ দেখিবার অর্থে যোগ সাধন্তি মুনি সন্থে ভোনাথ তোহর চরণ জীবর পরম কারণ তো পাদ পদ্মনাভ করি ভবসাগরু জান্তি তরি এ ভাব ছাড়ি যে সংসারে বিষয় রস আশ্রা করে নরকে জান্তি সেই মতে সে তোতে পাইবে কে মন্তে ସେହି ପ୍ରକାରେ ମନ ମୋର କଳ୍ପଇ ବିଷୟା ଗୋଚର ତୋର ଆଦେଶେ ସୃଷ୍ଟି ଧର୍ମେ କଳ୍ପଇ ଗୃହସ୍ଥ ଆଶ୍ରମେ যে গৃহ কামধেনু প্রায়ে কুটুম্ব জন মন মোহে তোর চরণ কল্প দ্রুম আশ্রে লভিবি সর্বকাম তোর আদেশে সৃষ্টি জন গৃহস্থ আশ্রমে বন্ধন মুজে লোকଙ୍କୁ অনুসরি তোর আজ্ঞারে দৈত্যারি সে অনুগ্রহে মনু রাজা কল্পিব তাহার তনুজা বলি নিবেদি গৃহ ধর্মে যেমন্তে রমিবি আশ্রমে তো পাদ তাপত্রয় ছত্র একথা জগতে বিখ্যাত তরূপ গুণ অবতার নির্মল বহে সুধাধার
তেণে লোভিত যার চিত, সে নহে কাল চক্রে গ্রস্ত। তো কাল চক্রর মহিমা, কে করি পারে গুণ সীমা। যাহার ব্রহ্মরূপী অক্ষ, ভ্রমণে কেবা করু লক্ষ্য। তৃতীয় দশ অরহই, ত্রিশত ষষ্ঠী পর্ব জহি। অনন্ত পত্র শট নেমি, ত্রিনাভি যেহু ব্যগ্রগামী। এরূপে ধামে অবিরতে, প্রাণী আয়ুষ হরে নিতে। এমন্ত কাল রূপ যেহি, তো ভক্তে নপারই সেহি। তু এক রূপী ছন্ন দেহা, জগন্মোহিনী তোর মায়া। তেণে এ সৃষ্টি স্থিতি অন্ত, করু তু উর্ণ নাভিবত। কামী ও কামী মন পূর্ণ, করে তো পাদ কল্প দ্রুম। এণু মু নিষ্ঠা কাম বলে, নমই তো পাদ কমলে। ভোনাথ তোহর মহিমা, কে কহি পারে গুণ সীমা। মৈত্রেয় উবাচ, এমন্ত মুনি বাক্য শুনি, গরুড় স্কন্ধে চক্রপাণি। জ্যোতিস্বরূপ শূন্যে থাই, কহନ୍ତି মুনি মুখ চাহি। শ্রী ভগবান উবাচ, শুণ প্রজাপতি সুত, মুহি জানিলি তোর চিত। তু যেণু পুজি মো চরণ, কল্পিলু সৃষ্টির কারণ। অবশ্য তাহা করিবই, মো পূজা বিঅর্থে ন যাই। তু এবে সাবধানে শুণ, কহিবা তহির কারণ। যে পূর্বে পদ্মজনি তনু, সম্ভূত স্বয়ম্ভুব মনু। এ ব্রহ্মা বর্তে রাজা হই, পালই সপ্ত দ্বীপা মহি। তাহার শত রূপা নারী, রূপে কমলা নহে সরি। সেবেনি জনে এক রথে, তরূপ দেখিবার অর্থে। তোহর সমীপে সাক্ষাতে, মিলিবে বেনি দিন অন্তে। তার দুহিতা দেবহূতি, রূপে সমান নুহে রতি। তার বয়স রূপ গুণে, অপরে কে অছি প্রমাণে। তারূপ অতি মনোহর, তু তাহা অনুরূপে বর। সে কন্যা সমর্পিব তোতে, যে বিধি বিধান কতে। তুম চরণে চিত দেই, যেতে বরস তপে ধ্যাই। নিরতে কলু আত্মা যোগ, এবে বিষয় অনুরাগ। মনু দুহিতা তোর সঙ্গে,
নিরতে ভজু অনুরাগে সে তোর তুলে করি ভাব নবধা গর্ভ প্রসবিব তাহার গর্ভে তোর বীর্যে প্রত্যক্ষে যে কন্যা উপূজে তাহাঙ্ক গর্ভে ঋষিগণ কল্পিবে বহুত সন্তান তোহর গুণ অনুপম হইলু তেণু উষতম তুজে মো আজ্ঞা শিরে ধরি মতে তু তীর্থ প্রায় করি অশেষ কর্ম ফল দেই মতে পাইবু তেণু তুহি অশেষ ভূতে করি দয়া তোতে ন লাগু বিষ্ণু মায়া আত্মারে জগত আরোপি তুজে মোহর ভাবে ব্যাপী তপসাধিলু চিরকালে এ ঘোর সংসার উল্ললে তুমতে আত্মারে দেখিবু জীবন সফল লভিবু ମୁଁ ପୁଣି ପଶି ତୋର ବୀର୍ଯେ ସ୍ୱଭାବେ ବିଷ୍ଣୁ ଅଂଶ ତେଜେ ତୋହର କ୍ଷେତ୍ରେ ମୁଁ ସମ୍ଭୂତ ହୋଇବି ଦେବହୂତି ଶ୍ରୁତ ତତ୍ତ୍ୱ ସଂହିତା ପ୍ରଣୟନ କରିବି ହୋଇ ଅବତୀର୍ଣ୍ଣ ମୈତ୍ରେୟ ଉବାଚ এমন্ত কহি মুনি আগে হরি চলিলে শূন্য মার্গে গমিলে বিন্দু সরোবরু নির্মল সরস্বতী তীরু সে নদী তীরে পুষ্পবনে গরুড় পক্ষী নাদ স্বনে ভৃঙ্গ মুহে বায়ু বহে শুভই শ্যাম গান প্রায় এমন্তে শুণ হবি দূর শেষায় ভুব মনুবর সুবর্ণ আচ্ছাদিত রথে আরোহী পত্নীর সমেতে মধ্যে বসাই দেবহূতি ভূমি পর্যটন করন্তি মিলিলে কর্ধম আশ্রমে বিষ্ণুর কহিଥିବା দিনে ନିର୍ମଳ ସରସ୍ୱତୀ ତୀରେ ମିଳିଲେ ବିନ୍ଦୁ ସରୋବରେ ଦେଖିଲେ କର୍ଦମ ଶରୀର তপসাধনে কৃষতর পূর্বে যে সরস্বতী কূলে বিষ্ণু মিলিলে ঋষি মেলে দেখি কর্দম ভক্তি ভাব তনু পুলক পদ্মনাভ স্বভাবে ভক্ত জন বন্ধু নয়নু অশ্রু জল বিন্দু পড়িলা সরস্বতী নীর তেণু বোলাই বিন্দু সর সেবন সামান্য নহই জহিরে প্রভু ভাবগ্রাহী কর্দম প্রতি দয়া করি পতিত কলে নেত্রবারি পুণ্য পবিত্র সুধা জল স্বভাবে নির্মল শীতল যে পুণ্য জল মুনি গণে সেবা করন্তি অনুক্ষণে পবিত্র হোমলতা গণে পবিত্র দ্রুমলতা গণে নাদ করন্তি পক্ষী গণে
ক্রীড়ন্তি নানা বন জীবে গভীর শুভে ভৃঙ্গরবে সকল ঋতু ফল জহি পুষ্প পল্লব বিরাজই মতময়ূর যুথ যুথ কোকিল রাব সুললিত প্রমত ভ্রমরণী করে নানা প্রকারে ক্রীড়া করে কদম্ব চম্পক অশোক নাগকেশ্বর কুরুবক করঞ্জ পনস আসন কুন্দ মন্দার চ্যুতবন হংসকারণ্ড পন্থী পন্থী জল কুকুট রাব দ্যন্তি চকর চক্রবাকবাণী অতি গভীর পরিমাণী গয়ল সল্লক কুঞ্জর তরক্ষু হরিণ শুকর বানর গোଳାଙ୍ଗୁଳ সাজে নকুল কস্তুরী বিরাজে সে তীর্থ বরে আদি রাজা রথে মিলিলা মহাতেজা কলত্র দুহিতা সমেতে প্রবেশ হেলা রত্ন রথে দেখিলা মুনিଙ୍କ বদন স্বভাবে দ্রুত হুতাসন স্বভাবে ঘোর তপতে যে সুন্দর শরীর বিরাজে বিষ্ণু দেখিলে যা শরীর সুন্দর কেতে কমাতর অমৃত তুল্য বিষ্ণু বাণী সে মুনি কর্ণ পথে শুনি রোম পুলক কলেবর নেত্রে আনন্দ অশ্রুধার শিরে সুন্দর সোহে জটা বসন চিরাণিকা ছোটা সে মুনি মলিন যে গাত্র রত্ন যে সনে অংশস্কৃত এমন্ত দেখি নৃপমণি সঙ্গতে নিজ পত্নী ঘেনি রথু তুরিতে অবতরি মুনি সমীপে দণ্ডধারী মিলিলে যোড়িবেনি পাণি পাদে প্রণাম কলে পুণি দেখি উঠিলে মুনি বেগে আশিস কলে মন্ত্র যোগে বিষ্ণু আদেশ গুণী মনে আনন্দ উল্লোল লোচনে পূজিলে বসাই আসনে কহন্তি অমৃত বচনে কর্ধম উবাচ তো আগমনে নৃপবর ধন্য এ আশ্রম তোহর তুম্ভ ভ্রমণ এ জগতে সাধু জনଙ୍କ রক্ষা অর্থে অসাধু জন বিনাশনে নিশ্চলে ধর্মর স্থাপনে রবি শশাঙ্ক অগ্নিজম ইন্দ্র বরুণ বাত ধর্ম এ অষ্ট দিগপাল তেজ এণু ক্ষত্রিয় অষ্টভুজ এণু তুম্ভଙ୍କୁ নমস্କାର তু ধর্ম মূর্তি নৃপবর রথ আরোহিত বিহার অসত জন গর্বহর ঘোর গর্জন ধনুরবে উদণ্ড সংগ্রাম উৎসবে বেষ্টিত চতুরঙ্গ বলে কম্পাই অবনি মণ্ডলে সূর্যর প্রায় তেজ ধরি
খেট খর্বট বনগিরি শত্রু বিনাশে সাবধানে ক্ষত্রিয় ধর্ম এ প্রমাণে এহান করি এবে ঘরে সুখ শয়নে নিদ্রা করে তেবে অসতরি পুবল নাসন্তি ভুবন মণ্ডল তথাপি পুছু হে রাজন যে অর্থে তুম্ভ আগমন তুম্ভর প্রিয় ভাব যেহি সুহৃদ ভাবে করিবই এমন্ত কহি রাজা আগে কর্ধম অতি সৌভাগে বিষ্ণুর বচন সুমরি অধিক প্রিয় ভাব করি সে মুনি চরণ পঙ্কজে ব্রাহ্মণ জগন্নাথ ভজে। ইতি শ্রীমদ্ভাগবতে মহাপুরাণে পরমহাস্য সহিতায়াং তৃতীয় স্কন্ধে মনুকর্ধম সংবাদো নাম একবিংশোऽধ্যায়।